কক্সবাজার ও চট্টগ্রাম সহ আশেপাশের এলাকায় 4.9 মাত্রার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। সোমবার দিবাগত রাত 12:57 এই ভূমিকম্পন অনুভূত হয়। ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, 4.9 মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মিয়ানমারের সাগাইং অঞ্চলের নাচুয়াংয়ে। 106.8 কিলোমিটার গভীরে সম্পন্ন এই ভূমিকম্পে প্রভাবিত অঞ্চল হিসেবে দেখানো হয়েছে মিয়ানমারের সাগাইং, উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগ। গত কয়েকদিনে এখনো পর্যন্ত 8বার ভূমিকম্প অনুভূত হয়েছে বাংলাদেশে, যা শুরু হয়েছিল গত 21 নভেম্বর শুক্রবার।